বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের আজকের রেসিপিতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আমরা তৈরি করব চটপটি। এটা পছন্দ করে না এমন লোক খুব কমই আছে, আর ঢাকা শহরে তো সবার কাছে এটা কমন। নাম শুনলে মুখে পানি চলে আসে। ডাবলিগুলো সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর সারা রাত ভিজিয়ে রাখার পর ভালোভাবে ধুয়ে আমরা চুলায় বসিয়ে দিচ্ছি। চুলাটা ফুল আঁচে রেখে ভালোভাবে ধুয়ে নিলাম এবং আলুগুলোও ভালোভাবে ধুয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদের গুঁড়ো। কালারটা সুন্দর আসবে তাই আমরা হলুদটা ইউজ করেছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে আমরা চুলায় রেখে দিব ভালোভাবে বলক ওঠার জন্য। আমরা টকটা তৈরি করে নিচ্ছি। আমরা যে তেঁতুলগুলো ছিল সেটা চিপে নিলাম, চিপে পানিটা নিলাম এবং এর মধ্যে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিব বিট লবণ, আর দিয়ে দিব নর্মাল যে লবণটা আমরা ইউজ করি সেটা। দিয়ে দিব চটপটি মশলা, স্বাদ অল্প পরিমাণে। আমরা 1 টেবিল চামচের বেশি ব্যবহার করেছি এখানে। দিয়ে এখন আমরা দিয়ে দিব 1 টেবিল চামচ চিনি। চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সবগুলো উপকরণ মিক্সড করে নিচ্ছি আমরা। আর এদিকে চটপটিটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেল। তো এখন আমরা একটা বাটিতে নিয়ে নিলাম। বাটির মধ্যে আমরা আলুটা গ্রেট করে নিচ্ছি। আলুটা ভালোভাবে গ্রেট করা হয়ে গেল। এখন এর মধ্যে আমরা দিয়ে দিব কাঁচামরিচ যে কুচি করে রেখেছিলাম সেটা। তারপর এর মধ্যে দিয়ে দিব আমরা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দিব শসাগুলো কুচি করে রেখেছিলাম সেটা। দিয়ে দিব বিট লবণ। এটা অবশ্যই পরিমাণ মতো ইউজ করবেন, না হলে বেশি পরিমাণ হয়ে গেলে তিতো হয়ে যাবে। তো আমরা দিয়ে দিচ্ছি শুকনা মরিচ ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। যে যতটুকু ঝাল খান ওই অনুযায়ী দিয়ে নেবেন। আর এখানে দিয়ে নিলাম চটপটি মশলা। তো চটপটি মশলা পুরোটাই দিয়ে দিলাম। আর দিয়ে নিচ্ছি লবণ পরিমাণ মতো, যে নর্মাল লবণটা ইউজ করি সেটা। এখন আমরা যে টকটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চটপটি অনুযায়ী আমরা টকটা ইউজ করব। তো এখন আমরা সবগুলো উপকরণ একসঙ্গে মিক্স করে নিচ্ছি চামচ দিয়ে নাড়াচাড়া করে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাহিরে যে চটপটিগুলো বিক্রি করে ঠিক সেরকম হয়েছে। তো এখন আমরা ডেকোরেট করে নিচ্ছি। অবশ্য বাইরেটা স্বাস্থ্যকর নয়, তো আমরা নিজেরাই যদি ঘরে তৈরি করি স্বাস্থ্যকরভাবে, খেতেও ভালো লাগবে আর আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে না। আর একটু স্বাদ বৃদ্ধির জন্য আমরা এখানে যে লেবু আছে, লেবুর খোসাটা আমরা গ্রেট করে নিচ্ছি চিকন করে একদম।
বাইরে থেকে শুধু শুধু না কিনে নিজেরাই ঘরে তৈরি করে ফেলুন এবং মন ভরে খেতে পারবেন। বাইরে তো এখন এগুলোর দামও বেড়ে গেছে এবং খুবই কম পরিমাণে দেয়। তো নিজেরাই বাসায় তৈরি করে ফ্যামিলি সহ মন ভরে খেতে পারবেন। আর আপনার শিখাও হয়ে যাবে যদি বাসায় ট্রাই করেন। তো উপরের ডিমগুলো আমরা গ্রেট করে নিচ্ছি। ডিমগুলো অবশ্যই আমরা মোটা যে অংশটা আছে সেটা দিয়ে আমরা গ্রেট করব গ্রেট মেশিনে। তো ডিমটাও আমরা গ্রেট করে নিলাম আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম সেটা। তো আশা করি আমাদের আজকের চটপটি বানানোর রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন যে আমাদের রেগুলার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নতুন কোনো রেসিপি ছাড়লে আপনার ফোনে নোটিফিকেশনটি চলে যায় এবং আপনারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখতে পারেন। আপনাদের কাছে একটু সাপোর্ট পাওয়ার জন্যই আমরা এই ভিডিওগুলো আপ দেই আর ভালো ভালো রেসিপিকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো অবশ্যই আপনাদের একটু সাপোর্ট দরকার, সাপোর্ট করবেন গাইস। আসসালামু আলাইকুম।